ইউরোপের ফ্রিজ এখন বাংলাদেশে এসিসি মডেল ইউরোপের ফ্রিজ। এটা হচ্ছে আপনি যখন এটা টাচ করবেন আপনার লাইটের শেড আসবে। এই যে আপনি এখানে টাচ করবেন আপনার নীল কালারের লাইটের শেড আসবে। এখানেও ওয়াটার ডিসপেন্সার আছে, ওয়াটার ডিসপেন্সার আপনার লাইটের শেড আছে। এবং ভিতরটা একটু দেখেন, আমি খুলি, দেখেন পুরো লাইটিং এ জায়গা রাখা, লাইটিং। এবং এটা ইউরোপের ফ্রিজ, এটা হচ্ছে নন ফ্রস্ট, আবার এটা 619 লিটার একদম লেটেস্ট। এখানে ডিসপ্লে সবকিছু আছে, আপনার অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবেন। মাত্র 1,20,000 টাকা, 1,20,000 টাকা। কাস্টমার যদি এখানে আসে আরো কিছু সম্মান করা হবে। এটা মার্কেট প্রাইস, এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার 1,60,000 টাকা, 1,60,000 টাকা। আর আমাদের কাছে নিলে 1,20,000 টাকা। কাস্টমার এসে নিলে দেখে শুনে নিবে, একদম ফ্রেশ কোয়ালিটির, অফিসিয়াল গ্যারান্টি পাচ্ছেন। এই যে গ্যারান্টি বই আমি দেখা দিচ্ছি, এই যে এখানে অফিসিয়াল গ্যারান্টি বই আছে, সবকিছু আছে। মাত্র 1,20,000 টাকা।